শুভ সন্ধ্যা। এখন শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম পাপ স্খলন। রাতের বেলা ঘুমের ঘোরে কি যেন একটা কামড়ালো, আরে ওটা তো বিবেক দংশন। ঘুমের 12টা বাজালো। বিবেক বলে, বেশ তো ফেবুতে বড় বড় বাত ঝেড়ে বেড়াস, তুলে ধরে যদি রূপের বহর, দেখব তখন কোথায় দাঁড়াস। অন্ধকারে যেত না দেখা, এতটাই তুই ছিলিস কালো। কোন মিলের যে আটা মাখিস, এখন তো তুই আলোই আলো। মোটের ওপর চোখ দুটি ভালো, তবু বলা যায় কৃষ্ণকলি। কিন্তু কোন আক্কেলে বল সাজতে বসলি আনারকলি। হজাবড়ালা যা কিছু লিখিস, লোকে বলছে কেয়া বাত কেয়া বাত। নিজের রূপের মুখোশটা তুই খুলে দেখিয়ে দে তুই কত বড় সৎ। আমার মুখে তো কুলুপ আঁটা, আক্রমণে আমি হতবাক। ব্রেন ওয়াশের জায়গা নেই, সবই আসলে জানে বিবেক। আমি বললাম, ভেবে বলো তো, দোষ কি শুধু আমার একার? লোভে পড়ে খেলো আপেলখানি, সব দোষ ওই আদম ব্যাটার। আমিও তো মানুষ বলো, লোভ তো আমার রক্তে মিশে। সুন্দরী হওয়ার আবেগখানি জর্জরিত একই বিষে। ত্বকের যত্ন নিতে বলেছিল শেয়ানা পাগল চন্দ্রবিন্দু। ভেষজ নানান রূপটান মেখে আমিও সাজতে বসলাম ইন্দু। বিজ্ঞাপনী চমকে থমকে স্বাদ গেল আমার অপ্সরা হতে। নিজেকে বিউটি কুইন ভেবে মন দিলাম শুধু বয়স কমাতে। এমন বস্তু হাতে পেলাম, মনে হবে জাদু কাঠির ছোঁয়া। টান টান ত্বকের প্রেমে পড়ে নিজের প্রতি বাড়ল মায়া। ডিএসএলআরের হাতছানি, অ্যান্ড্রয়েডের কারসাজি, সাথে বিউটি প্লাসের গুঁতো, ইঁদুর দৌড়ে আমিও রাজি। ইনস্টাগ্রাম ফেসবুকেতে খামছাড়া ছবি পোস্ট করলাম। প্রশংসার ঝড় বয়ে যায়, পায়ের মাটি হারিয়ে ফেললাম। এরপর তো হলো ইতিহাস, তুমি তো বিবেক সবই জানো। একটু সততা বেঁচে আছে মনে, তুমি এটা নিশ্চয়ই মানো। আমাকে থামিয়ে বিবেক বলল, প্রায়শ্চিত্ত করতে হবে। সৎ মনে একটা কবিতা লিখলে তোর পাপ স্খলন হবে। তার সাথে বলে দিল, দুটি ছবি পোস্ট করবি, ফেসবুকে তোর বন্ধুরাই আসল নকল চিনবে দেখবি। চ্যালেঞ্জ ছুড়ে বলেছে বিবেক, নাটক এবার জমে যাবে। মেকআপের আড়ালে তুই ধ্রুবতারা, বন্ধুরা দেখে জ্ঞান হারাবে। একটা শর্তে রাজি আছি, দুহাত আমার একসাথে জোড়া। প্রায়শ্চিত্ত একবার হবে, তারপর আবার মোড়কে মোড়া। এক বালতি দুধে যেমন এক ফোঁটা খাঁটি গোচনা, 100% সৎ হওয়া বুঝেছি তোর কম্য না। হেসে বললাম, জানো তো মানুষের লোভ হলো গিয়ে জন্মগত। এ থেকে কি আর মুক্তি মেলে? পাপ তো আমার মজ্জাগত। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করবেন।